আপনার গর্ভাবস্থার প্রতিটা মুহূর্তকে আরো বিশেষ করে তুলুন আমাদের এই ফেটাল ডপলার মনিটরিং কিটের সাহায্যে। আর এই মনিটরিং কিট দিয়ে আপনি কিন্তু প্রতিনিয়ত আপনার বেবির হার্ট রেট মনিটরিং করতে পারবেন। ইভেন একটা মেডিকেল ফেটালের যে রেজাল্ট এসে থাকে তার মতোই কাইন্ডা সিমিলার রেজাল্ট কিন্তু এটা আপনাকে দিবে। আপনি আপনার বেবির হার্ট রেট মনিটরিং করার সময় যদি আপনি দেখেন যে 110 থেকে 160 বিপিএম এর মধ্যে যদি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইমার্জেন্সি ভাবে ডক্টরের সাথে কনসাল্ট করতে হবে। সো এটা কিন্তু আপনাকে একদিক থেকে আপনার মুহূর্তগুলোকে আরো বিশেষ করে তুলছে, আরেক দিক থেকে আপনাকে কিন্তু সচেতন করছে যে কোন টাইমটাতে আপনার হসপিটালে যেতে হবে। সো দেরি না করে এই সুন্দর কিউট ডিভাইসটা যদি আপনি নিতে চান তাহলে এখনই আমাদের পেজে মেসেজ করে ফেলুন।